गुड मॉर्निंग तुम्हारे सबा के वेलकाम आजकल भिडियोते तो सकाल शुरू कर सकाल आज के एमते ही भीषण मेघला जदिव बेलाओ अनेकटा क्यों देखे सरकम बोझा जा कारण मेघटा कर बस भलो चलो देरी ना कर ब्रेकफास्ट रेडी कर फिली। ब्रेकफास्टे आज के ब्रेड नहीं डिम डिमटा के स्क्रैम्बल्ड एग करब कर सैंडविचर मत ब्रेडर मध्य दिए रेडी करब। ब्रेकफास्टर पर ही शुरू हो जाए रान्नार तर्ज किन्तु तार आगे ब्रेकफास्ट गुछिए दीची सौभिक झिनुक के लिए एक बड़ोबे कारण झिनुकर आज के झिनुकर पुरानो स्कूले एक बार एकटू जेते हबे और सौभिकेर बाइरे एकटू काज आछे कारण एक दिन आमार शरीर खराब थाकाय एकदम ही बजार दोकान किछु हयनी आज के एकटू दोकान बजार करते ही हबे और मंगलवार जेहेतु सौभिक बाड़ीते आछे ताई ओई गिये बाजारटा निये आसबे। विशेषकर आज के एकटू माछ आनते बोलेछि कारण चिकेन मटन एसब खावा होयेछे प्रचुर और डिम तो खावा हयई कारण डिमटा बेशिरभागई ब्रेकफास्टेर मध्येई बेरिये जाय तार उपर तो दिने दुपुरे जखन होक चले तो सेई जन्य अनेक दिन माछटा आबार आसेनि ताई आज के एकटू माछ आनते बोलेछि देखा जाक कि माछ आने। तो ब्रेकफास्टटा रेडी करे ओदेरके आगे दिये नि आगे ओदेरके रेडी करे निये तारपर आमी आमार ब्रेकफास्ट निये बसबो। तो सैंडविच जेहेतु एकटुखानी शसा केटे नेब शसागुलो अनेक समय कि है बोल तो बर्षाकाले शसा तो भेतरे ना कम एक जल मैं जलिय ब्यापार थाके तुम्हारा नोटिस करेछो निश्चय तो अने तेतो भावटा काटिए नए जो आमी घषे निलाम आबार अने आछे अनेकटा करे केटे बाद दिए दे तो दुभावेई करा जाए तो आमार प्रसेस एटाई थाके आमी एकटु घषे बाद दिए नि ताहले अल्पेर उपरे एकटु होये जाए किन्तु शसाटा आमी मुखे दिए देखलाम खेते खराब नय माने मिष्टि आछे आर अतटा जल ब्यापारटाओ नेई। सब्जिर दाम एमनितेई प्रचुर बेड़े गेछे एखन जे कोनो सब्जी बोलो ना केन तो सेई जायगा थेके एकटुखानि गुछिये बाचिये चलाई बेटार। आजकेई जेमन शुनलाम ग्यासेर दामो आबार बेड़े गेछे माने कोन जिनिसटार दाम बाड़ेनि सेटाई एखन अबाक लागे सबेरई दाम बेड़े गेछे मध्यबित्तदेर नागालेर बाइरे चले जाच्छे अनेक किछुई। तो जाई होक चलो बाजार निये एसेछे सौभिक बाजार थेके कातला माछ एसेछे नून हलुद माखिए रखी माछटार मध्ये एकटुखानि तारपर रान्ना बान्ना सेरकम विशेष किछु करार नेई कारण शरीरटा एखोनो सेईभावे तो सेरे ओठेनि उइकनेसटा प्रचंड रकम आछे काशिटाओ भोगाच्छे। तो एकटु आलू और बीन्स केटे निएछि आर एकटा जिनिस आछे देखलेई मनटा भालो हये जाबे गो अनेक दिन बादे आबार बाजार थेके सौभिक एकटा टुकटुके लाल टमेटो অনেকগুলোই এনেছে একটু বোধহয় দামটা কমেছে তো সেই টমেটো দিয়ে এই মাছ আলু আর বিনস দিয়ে একটা ঝোল করে নেব আর একটু উচ্ছে করে নেব কারণ মুখটার মধ্যে একদম স্বাদ নেই সেই জন্য একটুখানি উচ্ছে সেদ্ধ বা উচ্ছে ভাজা খেতে বলছে অনেকেই। তো মাছটা দেখে নিজেরই শান্তি লাগছে কারণ অনেক দিন বাদে একটু পাতলা করে মাছের ঝোল খাবো। এদিকে বেলার নামে বেলা বেড়ে গেছে আর কাজকর্ম মোটামুটি ঘরের তো প্রায় সবই কমপ্লিট কিন্তু ইদানিং একটা ব্যাপার নোটিস করছি আমাদের নিচের এই যে পোরশনটা রয়েছে বাগানের দিকে যেতে এই পোরশনটার মধ্যে বর্ষা হলেই তো একটা শ্যাওলা ভাব আসছে শ্যাওলা পড়ছে তো সেই শ্যাওলাটাকে এখন পরিষ্কার করাতে হবে ব্লিচিং দিয়ে। আর এদিকে দেখি সৌভিক বাবু কী করছে ও উনি বোধহয় নিচে গেছে গাড়ি স্টার্ট দিতে আর এখানে দেখো গরম জলের ভাপ নিয়েছে এটাকে এখানেই রেখে দিয়ে চলে গেছে বারান্দায় নেই মানে এখন নিচেই আছে। তোমাদের একটা জিনিস দেখাবো ঘরে নিয়ে যাই আগে চলো বিছানাপত্র গোছানোই হয়ে গেছে আর আমার যে এসির পাইপটা আছে এই এসির পাইপটা থেকে প্রচুর জল পড়ে জল পড়ে পড়ে মানে যখন এসিটা চলে তখন জল পড়ে এই চাতালটাও শ্যাওলা হয়ে যাচ্ছে এই সব চাতালে ব্লিচিং দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করে নিতে হবে সেটা এখন না দুদিন যাক একটু আবার মানে শরীরের শক্তিটা ফিরুক তারপর দেখছি। আর এই জিনিসটা এটা হ্যাঁ কালকে একটু বেরিয়েছিলাম তো এটা কিনেছি ঝিনুকের যেহেতু টিউশন ছিল সেই টিউশন থেকে ফেরার পথে খুবই দরকারি জিনিস একটা হয়তো তোমাদের মধ্যে অনেকেরই আছে তোমরা হয়তো ব্যবহার করো কতটা কাজের আমি জানি না আমি ফার্স্ট টাইম ব্যবহার করব। আমার আলমারি খুললেই যেটা হয় সব থেকে অসুবিধা হয় ব্লাউজ বার করা শাড়ির সঙ্গে ব্লাউজ আগে অভ্যাস ছিল শাড়ির ভাজে ভাজে রাখা তো এখন এই ব্যাগ নিয়ে এসেছি দুটো ৬০ টাকা করে দাম নিল
মোটামুটি স্ট্যান্ডার্ড কোয়ালিটি, খুব ভালো বলবো না কাপড়টা, আর খুব খারাপও না, মাঝারি। তো এই ব্লাউজের ব্যাগে ব্লাউজগুলো গুছিয়ে রাখবো ঠিক করেছি, জানি না কতটা উপকারিতা আছে এর, তোমরা জানিও। সকাল থেকে ঘ্যান ঘ্যান করে বৃষ্টি শুরু হয়ে গেছে, এই বৃষ্টির জন্য কোথাও কোনো কাজে বেরোবার উপায় নেই। ঝিনুকও স্কুলে গেছিলো যে কাজে, সেই কাজ সেরে বাড়ি ফিরে এসছে, এবারে ওর কাজ নিয়ে বসে গেছে, আমি রান্নাবান্না নিয়ে গুছিয়ে রেডি হচ্ছি। আর বৃষ্টির নামে দেখো বৃষ্টি পড়েই চলেছে, বাগান পরিষ্কার এই বর্ষাকালে দুদিন করালেও শান্তি হয় না, ঠিক চার দিনের মাথায় আবার গাছ গজিয়ে যায়, শ্যাওলা গজিয়ে যায়, সেই অত ঘন ঘন পরিষ্কার করানো পসিবলও হয় না। বেশ ভালো ঝমঝম জোরে জোরে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টিটা কিন্তু সব জায়গায়ই হচ্ছে, আবার খবরের কাগজে লেখে দক্ষিণবঙ্গে নাকি বৃষ্টি নেই, তোমাদের তাই মনে হয়? দক্ষিণবঙ্গে তো বৃষ্টি হচ্ছেই, হ্যাঁ হয়তো সেই একেবারে ভাসিয়ে দেওয়ার মতো হচ্ছে না, হলেও কি সেটা ভালো? সেটা আমার তো মনে হয় না, ভাসিয়ে দেওয়ার মতো বৃষ্টি হলে কারোর কোনো উপকারে লাগে সেটা খুব একটা। চারিদিকে যা বন্যা পরিস্থিতি হয়ে আছে তার থেকে একটু এরকম কম বৃষ্টিই ভালো বাবা, বেশি বৃষ্টি আমার কোনো দিনই ভালো লাগে না, কাজে কর্মের বড্ড অসুবিধা হয়। তো দিনটা এরকমই বোরিং যাবেই মনে হচ্ছে আজকে, বিকেলবেলা ইচ্ছা আছে একটু বেরোবো, কারণ বহুদিন ধরে বাড়িতে বন্দি হয়ে আছি, আরও এরকম মেঘলা বৃষ্টির মধ্যে থাকলে নিজেকে অসুস্থ অসুস্থ যেন বেশি মনে হয়। তো লাঞ্চ টাইম, লাঞ্চ নিয়ে বসে গেছি, লাঞ্চে তোমাদের যেরকম বললাম এই উচ্ছে একটু চচ্চড়ি করে নিয়েছি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর মাছ, মাছে আজকে আবার আমি নিয়েছি ল্যাজা, কারণ মাছটা এমনিতে বেশ বড়, তো আশা করছি ল্যাজাটা খেতে খুব একটা অসুবিধা হবে না, কারণ এখন না কাটা ফাটা বেছে খাওয়ার মতো ধৈর্যও নেই, কিছুক্ষণ বাদে বাদেই মনে হচ্ছে বিছানায় গিয়ে শুয়ে পড়ি, শুয়ে থাকতেই বেশি ভালো লাগছে, চোখ বুজে কোনো কিছু খেতেও ভালো লাগছে না, আর কোনো কিছু করতেও ভালো লাগছে না, একটা অদ্ভুত উইকনেস কাজ করে ভেতরে ভেতরে। আর ভাতও নিয়েছি অল্প, তাই সৌভিক বকবক করছে যে এত কম ভাত নিলে কী করে হবে, কিন্তু ভাত যেন খেতেই ইচ্ছে করছে না, মুখটার মধ্যে কোনো রুচি নেই, এই উচ্ছে ভাজাটা দিয়ে খাচ্ছি তাও একটু সেটা ভালো লাগছে, মানে উচ্ছেটারই টেস্ট পাচ্ছি, মাছ মাংস ডিম কোনো কিছুর টেস্ট পাচ্ছি না, কিন্তু মাছটা সত্যিই খুব ভালো এনেছে যেটা। আর ঝোলটাও আজকে মোটামুটি ঠিকঠাকই করেছিলাম। তো এখন সন্ধেবেলা, সন্ধেবেলা ছাদে এসে বসেছি, অনেক দিন বাদে ছাদে উঠলাম, বৃষ্টি বৃষ্টি থেমেও গেছে, চারিদিকটা মোটামুটি পরিষ্কার, তাই সৌভিককে বলছিলাম যদি একটু বাইরে নিয়ে যায়ও, কারণ কিছু কাজও আছে সেগুলোও সারলাম, আর আজকে একটা জায়গায় যাওয়ার ইচ্ছে আছে। তো বেরিয়ে পড়েছি বাইক নিয়ে, বাইক নিয়ে সৌভিকের কিছু কাজ করলো সৌভিক, আমারও টুকটাক কিছু কেনাকাটা ছিল সেগুলো সারলাম, সেরে একটা জায়গায় চপ খেতে যাব এখন। এটা হচ্ছে বলার চপের দোকান, এটা পাদ্রিপাড়াতে, অনেকেই যারা চন্দননগরের থেকে যদি কেউ আমায় দেখো তোমরা নিশ্চয়ই এই দোকানটা সম্পর্কে জানবে, বহু বহু পুরনো নাকি এই দোকান, মানে শতাব্দী প্রাচীন বলা যায়, দোকানের অবস্থাটা দেখলেই বোঝা যায়, কিন্তু এই দোকানের কোনো গেট আপ লাগে না, কারণ এই দোকানের এই যে চপগুলো দেখছো এগুলো এতটাই বিখ্যাত এবং টেস্টি যে এই দোকানকে কোনো দিনও অত্যাধুনিকভাবে সাজিয়ে তোলার প্রয়োজন হয়নি দোকানের মালিকের। তো আমার হাতে চলে এলো তিন রকমের চপ, একটা মাছ, একটা মাংস, একটা ডিম, আর একটা পাওয়া যায় ডিমের ডেভিল, বলার ডিমের ডেভিল খুবই বিখ্যাত, এটা বোধহয় মাছের চপ একদম গোল মতো হয়, মাংসের চপটা একটু চ্যাপটা মতো হয় আর ডিমের চপটাও একটু চ্যাপটা মতো হয়, কিন্তু এই চপ যে খেয়েছে সে স্বাদ জানবে, এ স্বাদের মানে কোনো ডেসক্রিপশন ওইভাবে আমি দিতে পারবো না, ভীষণই একটা অন্যরকম স্বাদের এই চপ হয়, একদম গরম গরম ভেজে বর্ষাকালের বিকেলবেলা এই চপ, অনেক দিন ধরে মনে খুব ইচ্ছে হচ্ছিলো যে এই চপগুলো খাই, তাই সৌভিককে বললাম, কারণ এই চপের দোকানটা যে পাদ্রিপাড়ায় তার একটুখানি সামনে গিয়েই সৌভিকের মামা বাড়ি, তো সেখানেও একটু যাব। তো চলে এসছি এখন সৌভিকের মেজো মাইমার বাড়িতে, উনি অসুস্থ ছিলেন তাই ভাবলাম একবার দেখা করে যাই, বহুদিন দেখা সাক্ষাৎ নেই, সব কাজকর্ম সেরে বাড়ি চলে এসেছি, রাতও হয়ে গেছে শুয়ে পড়ব, কিন্তু ব্যাপারটা হচ্ছে অনেক কিছু কাজ মাথার মধ্যে ঘুরছে যেগুলো করব ভাবলাম কিন্তু হলো না, আজকের ব্লগটা জানি এরকমভাবে বোরিং তোমাদের সঙ্গে কাটলো হয়তো, তোমরাও দেখলে কিছুই তো দেখালে না, মৌ কিছু দেখাবার ছিল না সারাদিন থেকে, প্র্যাকটিক্যালি সারাটা দিন যেভাবে গেল ঠিক সেভাবেই তুলে ধরেছি তোমাদের কাছে। তো চলো আজকের ভিডিওটা আর লম্বা করব না, আর লম্বা করার মতো নেইও কিছু, এখানেই শেষ করে দিচ্ছি,
নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা কিন্তু সবাই এই ভাইরাল একটা ফিভারের টাইমে সাবধানে থাকার চেষ্টা করো, ভালো থেকো, কনজাংটিভাইটিসের থেকেও সাবধানে থেকো। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা, গুড নাইট।